মর্নিং এভরিওয়ান। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে সানডে। মেয়ের গরমের ছুটি পড়ে গেছে। শুক্রবার মেয়ের ক্লাস লাস্ট স্কুল হয়ে গরমের ছুটি পড়ে গেছে। একমাত্র ছেলের এখনও পর্যন্ত পড়েনি। তা মেয়েকে এই আঁকার স্কুল থেকে আমি নিয়ে এলাম। জানো রোববার মানেই মেয়ের আঁকার স্কুল, তারপরে মাংস কেনা সব কিছুই হয়। তা সেই জন্য মেয়েকে আজকে আঁকার স্কুল থেকে আমি নিয়ে এলাম। নিয়ে এসে কারণ আজকে আমি আমি করব, কারণ আজকে অন্য টাইপের রান্না করব, সেটা তোমাদেরকে দেখাবো। তা যাই হোক, এখন দেখো তোমার জলখাবার আর চা খাচ্ছি। এই হচ্ছে নানপুরি খাচ্ছি, আর এর সঙ্গে ছোলার ডাল আর আলুর দম আছে আর চা। এখন আমি খেতে বসেছি। দেওয়ার খাবার গেছে, দেওয়ার শুধু চাটা রয়েছে, আর বাবু গুনগুন ভেতরে খাচ্ছে। জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে আনাজ কাটতে বসবো। আনাজ বলতে মানে যেটা তৈরি করব তার ইনগ্রিডিয়েন্টস আমি কাটতে বসবো। তা আগে ঝটপট করে জলখাবারটা খেয়ে নিই। আর অ্যালেক্সেরও খাওয়া হয়ে গেছে, অ্যালেক্সকে আমি খেতে দিয়েছি, দিয়ে এখন অ্যালেক্স ওখানে ঘুমাচ্ছে। তা এখন ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখলে আমি ব্রেকফাস্টে কী খেলাম আমরা, আর চা ঠা সব খাওয়া কমপ্লিট। তা এখন লেগে পড়েছি রান্নার জন্য। তা তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা নতুন ধরনের রান্না বানাবো, তা তোমাদেরকে বলবো। তা প্রথম কথা রান্না আজকে হবে, প্রথম কথা একটাই কথা হচ্ছে আজকে দেওয়া করবে না, আজকে আমি করব। কারণ দেওয়ার হাতের মধ্যে নোকে কিছু একটা সামহাও কিছু হয়েছে, যেটার জন্য আমি কালকে ওকে টেড ব্যাগ নিয়ে এসেছি দিয়ে, আর প্লাস এখন ওষুধ খাচ্ছে, তোমার অ্যান্টিবায়োটিক খাচ্ছে। আর হ্যাঁ, তিনটেই অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর একটা হাতে মলম দিয়েছেন, মানে নোকে পুরো নোকটাতে এই বুড়ো আঙুলটাতে হয়েছে। এটা তো ডান হাতে, রাইট হ্যান্ডে বুড়ো আঙুলটাতে হয়েছে। তা বলেছে পুরো নোকটা ঘুরিয়ে একটা ওষুধ লাগাতে। তো সে একটা মলম দিয়েছে। তা সেই জন্য ও কোনো রকমে তোমার একদম স্কুটিটা চালাতে পারছে, যেহেতু কাজে বেরোতে গেলে তো স্কুটি দরকার, সেজন্য চাচ্ছে। কিন্তু মানে খুন্তি ওইগুলো নাড়াতে পারবে না, আর খেতে গেলে ওকে চামচ দিয়ে খেতে হচ্ছে। তা সেই জন্য এমনিতেই আজকে ভেবেছিলাম যে ও যদি বা সুস্থও থাকতো, আমি ভেবেছিলাম আজকে আমিই রান্না করতাম। তা যাই হোক, তা আজকে তৈরি করব তোমার লেমন চিকেন আর ফ্রাইড রাইস। তার জন্য চিকেনটা এখন পর্যন্ত ধুইনি, চিকেনটা ধরবো। চিকেনটা ডিপ ফ্রিজে রাখা রয়েছে, ওটাকে বার করবো। তা আগে ফ্রাইড রাইসের জন্য ব্যবস্থা করি। এই হচ্ছে গাজর আর ক্যাপসিকামটা এখন কেটে নেব, কেটে নিয়ে রাখবো। চালটা, আর এই হচ্ছে তোমার গোবিন্দভোগের চাল, এটাকেও ধুয়ে রেখে পরিষ্কার করে রেখে দেবো। রেখে দিয়ে চিকেনটা ধোবো। চিকেনটা ধুতে হতে তার মধ্যে আমি ভাতটা বসিয়ে নেবো। তাহলে কি আমার ভাতটা হয়ে গেলে হাফ ডান ভাতটা হয়ে যাবে। ওই গিয়ে আমি রাইসটা রেখে দেবো, রেখে দিয়ে তারপর চিকেনটা করবো। চিকেনটা করার পর ফ্রাইড রাইস করবো। তা চলো এখন এই ক্যাপসিকাম আর গাজরটা কেটে দিই। দেখতে পারলে গাজর আর ক্যাপসিকাম আমার কাটা হয়ে গেল। তা এখন কয়েকটা কাঁচা লঙ্কা কাটবো, কেটের মধ্যে রাখবো। রেখে নিয়ে এখন ভাতটা বসাবো। ভাতটা বসাতে চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপরে চিকেনের মধ্যে যা যা যাবে তোমাদেরকে সব আমি দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে মাংস আমার রয়েছে, এটা 1.5 কিলো মাংস রয়েছে। আচ্ছা, এর মধ্যে তোমার দুটো বড় রয়েছে, পাতিলেবুর রস করে আমি রেখেছি। এইটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ওইটা হচ্ছে আদা রসুন পেস্ট, আর এই হচ্ছে টক দই। তো এই সব কটা মিলিয়ে আমি এটাতে ম্যারিনেট করবো। তা 30 মিনিটের মতো ম্যারিনেট করবো। তাই চলো এগুলোকে আগে দিয়ে ম্যারিনেটটা করে নিই, তারপরে আমি আসছি। এই দেখো মাংসটা ম্যারিনেট করে নিলাম।
টক দই লেবু টেবু দিয়ে যা তোমাদেরকে দেখালাম সেটা দিয়ে ম্যারিনেট করে নিলাম। তা চলো এখন এটাতে ঢাকা দিই, ঢাকা দিয়ে এটা 30 মিনিট ম্যারিনেট করতে দিই। 30 মিনিট থাকুক, তার মধ্যে আমি ততক্ষণ ভাতটা বসিয়ে নিই। ভাতটা বসিয়ে ভাতটা করে নিই, করে নিয়ে আর সবজি তো বাকি সব কাটা হয়ে গেছে, শুধু কাঁচা লঙ্কা বাদে। করে ভাতটা হয়ে গেলে আমি চিকেনটা আগে করবো, আর না হলে ফ্রাইড রাইসটা আগে করবো, তারপর আমি চিকেনটা করবো। তাই চলো আগে ভাতটা বসিয়ে নিই। তা এই দেখো এখন কড়াইটা বসিয়েছি, তো গ্যাসটা অন নেই। তা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি আর বাটার দিয়েছি। সাদা তেল বাটারটা গললে তারপরে আমি দেব তেজপাতা আর গোটা কয়েকটা গোলমরিচে গোটা গোলমরিচ। তা চলো আগে গ্যাসটা অন করে এটা আগে বাটারটা গুলিয়ে নিই, করে তারপরে তেজপাতা আর গোটা গরম মশলা দেবো, মানে গোটা গোলমরিচ। আমার খালি গরম মশলা আছে, গোটা গোলমরিচ। তার সঙ্গে পাশে অ্যালেক্সের চিকেনটা বসিয়েছি সেদ্ধ হতে। আজকে যেহেতু ফ্রাইড রাইস খাচ্ছি, তা সেই জন্য ওকে আজকে ডগ ফুডের সাথে এই চিকেন স্যুপটা, এটা স্যুপ প্লাস চিকেনটাও পাবে, দিয়ে দেবো। তা চলো এখন গ্যাসটা তো অন করে দিয়েছি, এখন মাখনটা গলে যাক। গলে গেলে তারপরে তেজপাতা আর দেবো গোটা গোলমরিচ। তো এখন তেল আর মাখনটা গলে গেছে। তা গলে যাওয়ার পর এই হচ্ছে গোটা গোলমরিচ দিয়ে দিলাম, আর একটাই তেজপাতা আমি টুকরো করে দিয়েছি। তা এটা একটু হোক, একটু স্লাইড ভাজা ভাজা হোক, তারপরে দিয়ে দেবো এই ম্যারিনেট করা চিকেনটা। এবার তোমার দেখো তেজপাতাটা এটা একটু হয়ে গেছে। তা এবারে আস্তে আস্তে করে মাংসগুলো ছেড়ে দিচ্ছি। এই ম্যারিনেটের মশলাটা পরে দেবো, আগে চিকেনটা তোমার ভালো করে নাড়িয়ে ভেজে নিই। ভেজে নেওয়ার পর তারপরে এই ম্যারিনেটের করা মশলাটা দেবো, আর যতটুকু যা চিকেন থেকে জল বেরোবে সেটাতে হবে। ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেটা আমি তোমার ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে 10 মিনিটের মতন আমি ঢাকাও দিয়ে রেখেছিলাম। তা এখন এর মধ্যে পড়বে আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো। তা এই আর একটু গোলমরিচ দিচ্ছি। দেখো অ্যালেক্সের চিৎকার হচ্ছে চিকেনের গন্ধে। আর এই মাঝে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর এই যে লেমন জুসটা রেখেছি, এই লেমন জুসটা। তা এর মধ্যে আবার কর্নফ্লাওয়ার একটু গুলে দেবো, কিন্তু দেবার তো আবার বেশি টক খায় না, তা সেই জন্য ভাবছি একটু চিনি দিয়ে দেবো, সামান্য চিনিটা দিয়ে দেবো। করে নাড়িয়ে নিই, নাড়িয়ে আর একটু ফুটুক, আর একটু ফুটলে তারপর কর্নফ্লাওয়ারগুলো দেবো। গ্রেভিটা এখন হয়ে গেছে একটু। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ারগুলো দিয়ে তোমার কনস্ট্যান্ট নাড়বো, তাহলে ঝোলটা একটু থিকনেস হবে। থিকনেস হলে খেতেও ভালো লাগবে। একটু সামান্য সময়টুকুটা রাখবো যতক্ষণ না হচ্ছে থিকনেসটা। এই যে দেখো আস্তে আস্তে থিকনেসটা হচ্ছে, নাহলে লাম্প করে যাবে। আর দেখেছো এই দেখো এটা কিন্তু মাখন আর তেলটা ছেড়েছে। তার মাঝে আমি একটু তোমার নুন দিতে ভুলে গেছিলাম, নুনটা দিয়েছি, কারণ আমি ম্যারিনেট করার সময় যা নুন দিয়েছিলাম তারপরে আর নুন দিইনি। তা এই 2 মিনিট রাখলে আমার ডান। A few moments later.
এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই সবজিগুলো আমি এখন দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে তোমার ভাজবো। এর মধ্যে দেব নুন, দেব আর সামান্য হলুদ দেবো। হলুদ দেবো একটাই কারণে, কারণ হলুদটা অ্যারোমার কাজ করে। এই ধরো সবজিতে যদি ব্যাকটেরিয়া ম্যাকটেরিয়া কিছু থাকে সেটা মানে হলুদ নষ্ট করে দেবে। তাই চলো এটাকে ভালো করে ভেজে নিই। ভালো করে ভাজা হলে তারপরে আমি রাইসটা দেবো। ততক্ষণ এটাকে ভালো করে ভেজে নিই। তো এই দেখো সবজিটা এখন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব রাইসটা। এই রাইসগুলো পুরো দিয়ে দেবো। অবশ্য আস্তে আস্তে করে দেবো, পুরোটা ঢালবো না, ঢাললে তেলটা ছিটকাবে। রাইসটা পুরো দিয়ে দিই। সবজিটা তোমার মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নুন দিয়ে দেবো, 1.5 চামচের মতো নুন দেবো, কারণ মাংসতে নুন দেওয়া আছে। আমি বুঝতে পারছি না, বেশি হয়ে গেলে একদম জাতা হয়ে যাবে। এই ফ্রাইড রাইসের মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ভালো করে মেশাবো। যতক্ষণ না মশলাটা ভালো করে না মিশছে। তা এই ভালো করে মিশে গেছে। তা আমার ফ্রাইড রাইস ডান, কমপ্লিট। চলো এবার গ্যাস অফ করে সার্ভ করব। দেখলে ফ্রাইড রাইস আর চিকেনটা আমি বানানো হয়ে গেল। তা এখন লাঞ্চ করতে বসেছি। দেখো সবাই মিলে বসেছি। এই যে দেবা, গুনগুন, বাবু, সবাই মিলে এখন আমরা লাঞ্চ করতে বসেছি। ও এই হচ্ছে সেই ফ্রাইড রাইস আর লেমন চিকেন। এই যে এটা গুনগুন খাচ্ছে, দেবা এখন খেতে বসেছে, বাবুও খেতে বসেছে। খেয়ে বলো কেমন হয়েছে? ট্যাঙ্গি ভাব আছে, টক টক টাইপের চিকেনটা, তার সঙ্গে এই ফ্রাইড রাইসের ফ্লেভারটা দুর্ধর্ষ লাগছে। মানে রোববারটা জমে গেছে, খেতে ভালো টেস্ট। নতুনত্ব এটা যেন তোমরা বানিয়ে খেতে পারো এরকমভাবে। যদি রেসিপিটা দিয়ে দেবে, রেসিপিটা ওখানে মানে দেখিও যে রান্নাতে কীভাবে করেছে, তোমরা দেখো, দেখে যদি বানিয়ে তাও দেখবে টেস্ট আছে। মানে এখানে বলে বোঝানো যাবে না, তোমরা খেলে বুঝতে পারবে কীরকম টেস্ট আছে। হ্যাঁ, নতুনত্ব টাইপের ব্যাপার, মানে এরকম চিকেন আগে খাইনি এর মধ্যে। তা চলো ইয়েটা লাঞ্চটা করে নিই। তা করে নেওয়ার পর তারপর আবার তোমাদের কাছে ফেরত আসবো। তা লাঞ্চ করার পর আর তোমাদের কাছে আমি আর আসিনি, কারণ করে তখন একটু বিশ্রাম নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলায় উঠে চা খেলাম। সন্ধ্যেবেলা চাটা দেবা করে, আর কখনো কখনো আমার বাবু করে। তা সেই জন্য ওরা তখন চাটা করেছিল। চাটা করার পর তারপরে চাটা খেয়েছিলাম। তা খেয়ে আমি আর দেবা মিলে বেরিয়েছিলাম বলতে তোমার রাতে জানো আমরা রুটি খাই। তাই রুটি আনার জন্যই দেবা আমি মিলে বেরিয়েছিলাম। তা আজকে আমি আর খাবো না, আমি আজকে মাংসটা খাবো না, ওরাই খাবে। আমি চিড়ে আর আম দিয়ে খাবো, কারণ যেহেতু রান্নাটা করেছি তো, তার ফলে মানে একটু গা পাক মারছে। মানে এখন গন্ধটা না খেলেই গা পাক মারছে। তা সেই জন্য করবো না। তা দেখো এখন আমি খাচ্ছি ক্ষীরের চপ। এই ঘোষ সুইটসে চিড়ের চপ খাচ্ছি। এই চিড়ে বলছি, সরি, ক্ষীরের চপ। আমার সব কি গুলমাল হচ্ছে। তাই ক্ষীরের চপ খাচ্ছি। আর দেখো আজকে আমি যেখান থেকে তোমার মাংস কিনি, তোমাকে তো দেখেছি কোথা থেকে আমি দমদমে কোন জায়গা থেকে মাংস কিনি, মানে মতিঝিলে। তা ওখানে মাংসের ওখানে একটা মাসি বসে। মাসি তোমার মুড়ি ছুড়ি নানান জিনিস নিয়ে বসে। চিড়ে ভাজা, চাল ভাজা, তারপরে বাদাম টাদাম নিয়ে বসে। তা আমি সবাইকে দেখতাম নিত। তা আজকে দেবাকে বললাম যে দেখো তো, তা এই দেখো চাল ভাজা নিয়েছে আজকে। বলছে চাল ভাজাটার মধ্যে কিছুই নেই, জাস্ট শুধু ভাজা, কিন্তু মিষ্টি মিষ্টি বললো। মাসি বললো নাকি খেতে ভালো লাগবে চা খাওয়ার সাথে। এখনও পর্যন্ত খুলিনি। এই চাল ভাজা নিলাম, আর তোমার এই দুটো সল্টেড বাদাম নিয়েছি। একটা বড় নিয়েছি, একটা ছোটো প্যাকেট নিয়েছি, কারণ বাদামটা আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি মুড়ি টুড়ি দিয়ে চপ দিয়ে মেখে বাদামটা খাই, আমার বাদামটা খুব ভালো লাগে। তা যাই হোক চলো, তা এখন ক্ষীরের চপটা খাই। খাওয়ার পর
এমনিতেই দেখতে দেখতে প্রায় 10টার দিকেই যাচ্ছে, কারণ কালকে আমার আর দেবার একটা জায়গায় যাওয়ার আছে, খুব ভোরে ওঠার আছে, খুব ভোরে উঠবো, আজকে খুব তাড়াতাড়ি শুয়েও পড়বো। তা সেই জন্য ডিনারটাও তাড়াতাড়ি করে নেবো, দেখি 10টা থেকে 10:30টার মধ্যে ওদেরকে ডিনারটা দিয়ে দেবো, ওরা করে নেবে, নিয়ে শুয়ে যাবো। তা যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে, তার সঙ্গে বেল আইকনটাও টিপবে, যাতে যখনই যা আমি ভিডিও করব তা দেবো, মানে আপলোড করব, যাতে তোমাদের কাছে তার নোটিফিকেশনটা চলে যায়। তা এখনকার মতন টাটা, গুড নাইট আর সুইট ড্রিম।